12 জুন 2025 ভারতের আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরই বিধ্বস্ত হয় এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI-171। এই ফ্লাইটে ব্যবহৃত হয়েছিল বিশালাকৃতির একটি আধুনিক যাত্রীবাহী বিমান বোয়িং 781 এই ড্রিমলাইনার। কিন্তু এই বিশাল ফ্লাইং জায়ান্টটির আসলে কি পরিমাণ শক্তি, সাইজ আর প্রযুক্তি ছিল, আসুন জেনে নিই এক নজরে। দৈর্ঘ্য 186 ফুট, প্রায় 56.7 মিটার। উইংস্প্যান 197 ফুট, প্রায় 60.1 মিটার। উচ্চতা 55 ফুট, প্রায় 16.9 মিটার। আয়তন ম্যাক্সিমাম টেক অফ ওয়েট 2,28,000 কেজি পর্যন্ত। কেবিন ক্লাস 2 বা 3 ক্লাস কনফিগারেশন। মোট যাত্রী ধারণ ক্ষমতা 3 ক্লাসে 242 জন, 2 ক্লাসে 296 জন পর্যন্ত। ইকোনমি ক্লাসে সিট সংখ্যা প্রায় 200-এর বেশি। বিজনেস ক্লাসে বিলাসবহুল 20 থেকে 40টি সিট। ইনফ্লাইট এন্টারটেইনমেন্ট, LED লাইট, অটো উইন্ডো টিন্টিং সবই ছিল আধুনিক। গতি ক্রুইজিং স্পিড 9.4 কিলোমিটার ঘন্টা। পরিসীমা 13,530 কিলোমিটার পর্যন্ত, মানে একবারে আমেরিকা যাওয়া যায়। এই আধুনিক বিমানে আজ ছিল 232 জন যাত্রী আর 12 জন ক্রু। অনেকেই আন্তর্জাতিক ট্রাভেল করছিলেন, কেউ হয়তো পরিবার দেখতে যাচ্ছিলেন, কেউ হয়তো কাজের ট্যুরে। এমন এক প্রযুক্তির চূড়ায় থাকা বিমানও নিয়তি বদলাতে পারেনি। বোয়িং 781 এই ড্রিমলাইনারকে বলা হয় ড্রিম অব দ্য স্কাইস, কিন্তু আজ সেটাই হয়ে গেল নাইটমেয়ার অব দ্য ডে। আমরা এই ভিডিওর মাধ্যমে সেই বিশাল ফ্লাইং মেশিনটির প্রতি শ্রদ্ধা জানাই আর অপেক্ষায় থাকি প্রত্যেক যাত্রীর খবর জানার। সব নিহতদের প্রতি শ্রদ্ধা, আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। নতুন তথ্য জানার জন্য লাইফলাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।